হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে আমি আমার গ্রামের বাড়িতে আছি। গ্রামের বাড়ির কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখেন। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের যে মাছের ঘের বা খামার আছে, সেইখানে যে দেখি যে হাঁসগুলো সকালবেলায় আহ মনের আনন্দে সাঁতার কেটে বেড়াচ্ছে। এই যে দেখেন হাঁসগুলো। আর এই ভিডিওটা দেখতে দেখতে একটা কথা বলি, আমি দীর্ঘ 12-13 বছর শহরে থাকছি। আর তারও বেশি গ্রামেও থাকছি, মানে জীবনের অর্ধেকটা সময় আমি শহরে থাকছি আর অর্ধেকটা সময় গ্রামে থাকছি। তা আপনাদের গ্রাম বেশি ভালো লাগে নাকি শহর বেশি ভালো লাগে, এটা একটু আমার জানাবেন। যাদের গ্রাম ভালো লাগে তারা কমেন্টে যে বলবেন যে আমার ভিলেজ ভালো লাগে, গ্রাম। আর যাদের শহর ভালো লাগে তারা কমেন্টে যে বলবেন যে আমার সিটি। হ্যাঁ, সিটি বলবেন, সিটি শহর, তাহলে বুঝতে পারবো। দেখেন গ্রামের পরিবেশ আসলে কত সুন্দর। এই যে দেখেন গ্রামের পরিবেশে আমি আছি। দেখেন কত অনেক দিন পর গ্রামের বাড়িতে আছি। গ্রামের আহ, চারিদিক কত সুন্দর, মানে একটা ন্যাচারাল ভিউ। প্রকৃতির যে আসল দৃশ্য, প্রকৃতির যে আসল রূপ গ্রামে আসলে বোঝা যায়, গ্রাম বাংলার রূপ। হ্যাঁ, দেখেন যে কত সুন্দর গ্রাম বাংলা। গ্রাম বাংলা অনেক সুন্দর। গ্রাম বাংলাতে আসলে মনে হয়, গ্রামে আসলে মনে হয় যে আমার জীবনের অতীত স্মৃতিগুলো আমি আবার ফিরে পেয়েছি। শহরে ব্যস্ততম জীবন আর এই জীবন অনেক পার্থক্য। মাঝে মাঝে মনে হয় নিজে যদি আমার মেয়ের মতো ছোট্ট শিশু হয়ে থাকতে পারতাম তাহলে কত না মজা করতে পারতাম। দেখেন আমার গ্রামের বাড়ি, এই যে ধানের গোলা। গ্রামের একটা মানুষের ছিল মাছে ভাতে বাঙালি, গোলা ভরা ধান, গল ভরা গরু। এই যে আমার মেয়ে গ্রামের বাড়িতে এসে খুব দুষ্টুমিমানা করতেছে, দেখেন সে খুব আনন্দ করতেছে। হ্যাঁ, গ্রামে এসে তার খুব মজা। আর আমার ওয়াইফ ওইদিকে দেখলাম যে কি রান্না বান্না নিয়ে ব্যস্ত, আমার আম্মু ব্যস্ত, সবাই ব্যস্ত রান্না বান্না নিয়ে। হ্যাঁ, আর আমার মেয়ে তো খুব আনন্দ করতেছে। হ্যাঁ, দেখেন সে সবসময় অনেক আনন্দের ভিতরে থাকে। তারপরে যে দেখি আমার ওয়াইফ সকালবেলায় বড় একটা রুই মাছ নিয়ে ছিলতেছে, এই যে মাছের আঁশ তুলতেছে, এরা মাছটা রান্না হবে। দেখি মাছটা খেতে কেমন হবে, রুই মাছ। সবাইকে ধন্যবাদ।